হ্যালো মনে লোক আছে দেবো নাকি একটা হেডফোন একটা ফ্যান একটা এই যে এটা সাবের নেই ফোন সাবের নেই কি কলম স্ট্যান্ড করো লেখালেখিও করে দেবে লেখার কলম অনেক আছে লেখার কলম অনেক আধা ঘন্টা লাগবে আধা ঘন্টা ফ্রিজের কাজ করে তো আমি কইলাম 15 মিনিট দিনের সময় লাগে পরে আধা ঘন্টা ফ্রিজের কাজ আরে সালে ফ্রিজের কাজ করবে ওইটা না ওইটা পোলটোল খানা আছে ঠিক আছে না আছে উল্টা উল্টি করছে মাথায় Hola. Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ để không bỏ lỡ những video hấp dẫn.